নমস্কার, তানিজ ভিউ চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমার ছেলের টয় কালেকশন নিয়ে এসেছি। মানে প্রচুর খেলনা এখনও আছে এবং তার থেকেও বেশি আরও নষ্ট হয়ে গেছে। তো চলো দেখাই। এই একটা ব্যাগ রয়েছে আর এক ব্যাগ ভর্তি রয়েছে। তো এক এক করে দেখানো শুরু করি। প্রচণ্ড ভাঙা স্বভাব, মানে আর খুলে খুলে দেখবে কি আছে ওর মধ্যে, এই করে করে ভাঙে। তো ভেঙে ভেঙে যা আছে মোটামুটি। তো এই একটা গাড়ি, এটাও খুবই ভালো, মজবুত বেশ। এটাকে নাম দিয়েছে আইসক্রিম ট্রাক। এই একটা গাড়ি, আর কতগুলো অ্যানিমেল ছিল, মানে 9টার মধ্যে এখন 3-4টে আছে। এইগুলো কতগুলো আছে বাদ দিতে হবে। তো দেখি। এই একটা বাস আছে, এই একটা অটোটা দেখতেই পাচ্ছ, এখানে সব ভেঙে দিয়েছে। এগুলো এত মজবুত টায়ার ছিল, এগুলোকে পর্যন্ত খুলে ফেলেছে। তবু আছে মোটামুটি। এই একটা, এটা হচ্ছে অ্যাম্বুলেন্স। এরকম খোলা যায়, ভেতরে অনেক যন্ত্রপাতি ছিল, সব ফেলে দিয়েছে। এগুলোরও টায়ার খুলে ফেলে দিয়েছে। এই একটা বাইক, বুলেট বাইক। এই একটা সাইকেল। পাখাটার নিচের পোর্শন গেছে গিয়ে। এই একটা টিকটিকি। এই একটা খুব সুন্দর ভালো একটা ট্যাক্সি আছে। তার এই দেখুন, এটা নতুন, তাও এখনো বেঁচে আছে। এবারে এই এক ব্যাগ খেলনা। এই একটা মনস্টার ট্রাক। এগুলো খুব টেকসই বলে এখনো বেঁচে আছে। সেদিন একটা লজেন্সের সাথে পেয়েছে। এই একটা ট্রাক, যেটার ওপরে পোর্শন গেছে গিয়ে, মানে আছে, খুলে ফেলেছে। এই যে চাকার এগুলোও খুলে ফেলেছে। তা ওর খুব প্রিয় লজ। একটা পুলিশ ভ্যান। এই একটা অ্যানিমেল। এই একটা গাড়ি। এই একটা গাড়ি জন্মদিনে পেয়েছিল, তো আছে মোটামুটি ঠিক, কিন্তু এই চাকাটা ভেঙে ফেলে। এগুলো ব্লক আছে কতগুলো, অনেকগুলো ব্লক আছে।
তো এগুলো ব্লক আছে অনেকগুলো। এই একটা ঘোড়া, এটা বাঁচতো, এটার বাঁশিটাকে ফেলে দিয়েছে। এই যে ডগি, এটা আছে। এটা মেলা থেকে নিল স্কুটিটা, চাকা খেয়ে ফেলেছে। এই যে সামনের চাকা আছে। এই গাড়িটা আছে, এটা টানা ছিল, এটাকেও নষ্ট করে দিয়েছে। অনেকগুলো ব্লক আছে। ব্লক। এই একটা স্কুটি, এটাকেও সামনের চাকা সব। এই একটা মনস্টার ট্রাক আছে, এটা ভালো আছে। এই একটা গাড়ি, এটার আবার এই চাকাটা খেয়ে নিয়েছে। এই একটা ট্রেন, এই ট্রেনটাও মোটামুটি আছে। এই একটা জিপ গাড়ি, এটা চাকা গেছে গিয়ে, এটাকে আমি বাতিল করে ফেলে দেবো। এই একটা ঝুড়ি, এই একটা ছোট গাড়ি। তো মোটামুটি এগুলোই আছে। তো দেখাচ্ছি, এই যে ওর খেলনা, দেখতেই পাচ্ছ এই অবস্থা। মানে এর মধ্যে ক্রিমের টিউবও ঢুকে গেছে। এই মোটামুটি আপাতত এখনো বেঁচে আছে। তো আপাতত এই টয় কালেকশন, তো আবার পরে দেখা হবে। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য টাটা।